হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা সেন। আর আজ আমি ফার্স্ট টাইম একটা বাইক রাইডের ভিডিও শ্যুট করছি। এই বাইকটার নাম হচ্ছে MT-15। আমাদের বাইক যিনি ড্রাইভার আছে ওনার নাম তাজিবুল। আর উনি আজ ফার্স্ট টাইম বাইক রাইড করছে। ইনি আমাদের নতুন বাইক রাইডার। দেখুন, অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। আর বাইকটা রাইড শুরু হচ্ছে চালকল টু মুচিরপোল। উনি নতুন হতে পারে কিন্তু খুব জোরেই বাইকটা চালাচ্ছে, দেখুন এখন। তোমরা ভিডিও দেখো আর অবশ্যই পাশে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ছোট্ট করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আমরা তাতে অনেক খুশি হই। আর ভালোবাসা পেলে ভালোবাসা দিতেও ভালো লাগে। এখানেই শেষ করলাম।